পাহাড়ি রিসোর্টের নির্জন বারান্দায় একা বসে আছে নীরা। তার গায়ে পাতলা লাল সিল্ক শাড়ি, চুলগুলো হালকা গোজানো। নীরার হাতে 1 কাপ চা, দূরে মেঘে ঢাকা পাহাড়ের গাছপালাগুলো। হঠাৎ আকাশ কালো হয়ে আসে আর মেঘেও গর্জে উঠতে থাকে। এক ঝাপটা হাওয়া এসে নীরার শাড়ির আঁচল ছিঁড়ে উড়িয়ে দেয়। ঠিক সেই মুহূর্তেই আদিব নামে একজন সামনে এসে দাঁড়ায়। বৃষ্টিতে হালকা ভেজা শরীর, গলায় রগরগে আওয়াজ, চোখে লজ্জা আর রহস্য। আদিব বলল, আপু, আপনি এই বৃষ্টির মধ্যে একা একা বসে আছো? নীরা হাসে বলল, এই একা সময়টাই তো আমার নিজের, এখন মনে হচ্ছে কেউ ভাগ করে নিচ্ছে। আদিব পাশে এসে বসে, আর তাদের মাঝে শুধু 1 কাপ চা। নীরার চোখে লজ্জা আর রহস্য, আদিবের চোখে স্পষ্ট কিছু করার আগ্রহ। বৃষ্টি ধীরে ধীরে আরও বড় হল, আর তারা দুজন একসাথেই ভেজে যাচ্ছে। হঠাৎ বিদ্যুৎ চমকে উঠলে নীরা একটু ভয় পেয়ে ক্যাঁপে উঠল। আদিব তার হাত দিয়ে নীরার হাতটা আলতো করে ধরে রাখল। আদিব ফিসফিস করে বলল, নীরা আপু, আপনার ডর লাগছে? নীরা ধীরে ধীরে বলল, ডর না ভুইয়া, আমার অন্যরকম কিছু ফিল হচ্ছে। দুজনের চোখে চোখ রেখে এক চুম্বকীয় টান অনুভব করতে থাকে দুজন। ধীরে ধীরে আদিব নীরাকে কাছে টেনে আনে, আর ঠোঁটের কাছে মুখ নিয়ে যায়। তাদের মাঝে চুম্বন শুরু হয়, গভীর, ভালোবাসা বৃষ্টি ভেজা রোম্যান্টিক। আদিবে হাত নীরার পিঠে, চুলে হাত ভোলাতে লাগল। নীরা কাঁপছে। নীরার ঠোঁট ভিজে গেছে, চোখ বন্ধ করে আছে, তার নিঃশ্বাস ভারী হয়ে গেছে। চুমুর পরে আদিব ফিসফিস করে বলে, তোমাকে এই বৃষ্টির চেয়েও বেশি ভালোবাসি। নীরা হাসে, নীরার চোখে জল টলমল করছে আনন্দে। হালকা বৃষ্টি, দুজন একে অপরের কাঁধে মাথা রেখে বসে গল্প করতে থাকে। চারপাশে শুধু বৃষ্টি আর নীরা আর আদিবের নিঃশব্দ ভালোবাসা। দেখতে দেখতে রাত হয়ে আসে, তারা দুজনে কেবিনে ফিরে আসে। কাঠের ঘরের জানালায় টিপটিপ বৃষ্টি। নীরা বৃষ্টি দেখছে, মনে কষ্ট আর। নীরা ধীরে ধীরে নিজের চুল খুলে দেয়। আদিব বিছানায় বসে তাকে দেখে মুগ্ধ। আদিব তার কাঁধ ছুঁয়ে ফিসফিসায় বলল, তোমাকে চাই, তোমার পুরোটা। তারা দুজন একে অপরকে জড়িয়ে ধরে আছে, ঠোঁট, গলা, বুক একে অপরের সাথে। তুমি কি জানো, চাদরের নিচে শরীর কথা বলে, নিঃশ্বাস জড়ায়। বৃষ্টির শব্দে ঢাকা পড়ে যায় তাদের ভালোবাসার রোম্যান্টিক শব্দ। সকালবেলায় ভোরের আলোয় নীরা আদিবের কাঁধে মাথা রেখে ঘুমাচ্ছে। আদিব ধীরে নীরার কপালে চুমু খেতে লাগল। দুজন অনেক খুশি আজ। বাইরের পৃথিবী ঘুমাচ্ছে, আর ভেতরে জেগে আছে দুজন নতুন এক ভালোবাসায়।